হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি খায়রুল ইসলাম কইয়ার দক্ষিণ লস্কর ফাদার। তো আজ আজকো বিশেষ মানে ভিডিও ইয়ে থাকলো গিয়া পানির লাগি আমরা হবলি নদীয়ে মানে ই দক্ষিণ লস্কর ফাদার পশ্চিম বর্মা গাঁও পুরাপুরি বর্তমানে পানির তলে বর্তমানে। তো আমি কিছু ভিডিও দেখাইমু আপনারারে যেন পানি কতটুক বাড়ায় কতটুক স্পিডে বা কেমন বাড়ি গড় বুড়িছে দেখাই আর। ফ্রেন্ডস দেখতে পাড্ডা যে ইতা বাড়িন সে দিয়া মানে বাড়িন বাদে ইতা বাদে পানির স্পিডটা দেখো কোয়া। দেখতে পাড্ডা ইতা পানি কিন্তু মানে মানুষের বাড়িন সে দিয়া মানে বাড়িন বুড়াইয়া আর। তো আমারও বাড়িঘর আমি দেখাই মজম লোক কোয়া গড় মানুষের। তো আমরা বর্তমানে পানি অ্যাটাক করার হুগলি নদীর মানে পানি অ্যাটাক করার পশ্চিম থেকে ইয়া ফুবের পানি অত জলদি অ্যাটাক করতে পারে না। ফৈসমোর পানি মানে দক্ষিণ লস্করতার পশ্চিম পরমাগর মসজিদ যেটা, তো মসজিদর করে বাঙ্গা ভাঙ্গিছে আগরও তোলা ভাঙ্গা আসলো আর এবার পানি টেলা মারিয়া বেশি ভাঙ্গি গেছে। তো আরো পানিটা আইছে রাইত গেছে বারো পানির টাইমে ও জায়গাটা ভাঙ্গিছে। এই সাইডেও মানুষ গিয়া বারোইয়া যাইতে হইলে এই গাঁৱৰ মানুষ মানে বহুত ঘুরিয়ে যাওয়া লাগবো। আর এই সাইডে দিয়ে আমরা আর কোনার ইকোনা বর্তমানে বুড়াই লিস ফুবর পানি ও সিফা ভাই দেখতে পাটা ফুবর পানির সামনে, কিন্তু ফুবর পানি অত জলদি অ্যাটাক করতে পারে না গাঁৱটারে, কিন্তু অ্যাটাক করে ইয়া ফৈসমোর পানি মসজিদর ফৈসমে বাঙ্গা। তো দেখতে পাটা আমরা বাড়ির রাস্তা দেখা আমার বাড়ির সামনা বর্তমানে গড় যাই আর। তো বাড়ির রাস্তার মাঝে বাক্কা পানি হয়ে গেছে। বহুত মানুষের জিগে দিলে পানি বাড়েন না হোমের। তো ভিডিওর মাধ্যমে বুঝতে পারবা পানি বাড়েন না হোমের, পানি বর্তমানে আবু বাড়ে। কথা ইয়ে থাকলো গিয়া যে সময় গাঙ্গ কমব, তো গাঙ্গ কমার 2 ঘন্টা 2.5 ঘন্টা বাদ পর্যন্ত এই সাইডে দিয়ে পানি বাড়ে, মানে টেলার পানি কইনটারে টেলার পানি বাড়ে আবো। আমি আস্তে আস্তে যাই আর ভিডিও বেশি লম্বা করতাম না, জলদি শর্ট করিয়া ভিডিও শেষ করে দিব। দেখতে পাড্ডা আর সব বাজুত গিয়া তো ভিডিও করা সম্ভব না। তো আমি বাড়ির আমার আশেপাশে বাজু মাত্র দেখাই আর, কিন্তু পুরা গাঁৱত মাঝে বহুত মানুষ বর্তমানে বহুত কষ্টর মধ্যে মানে রাইত পানি আইছে, রাইত 3টার সময় ইয়ে বাড়ির মানে আমার ঘর আইয়া ধরছে পানি। তো দিনও হইলে মানুষ কিছু আগে নিকে বলে উপায় হতা রাখতাম একটা গরো কতটুক সামান থাকে আপনারা জানতে পারডা যে কোনো মানুষের গরো। তো খেরো গরো বেশ থাকে, খেরো গরো কম থাকে, তো যতটুকু থাকে মানে তো আটানি উপরে উঠা সামান উপরে উঠানি লাগে লামা কটা হতা উপরে উঠাও এনশেন মানে বহুত কষ্ট পাই। আর এর মাঝে গরু ছাগল এনশেন তো বহুত ঘুরি ফিরি মানে বহুত বেশি কষ্ট। দেখতে পারডা আমি বালিয়া নিয়ে আসলাম, এটা বালি তো ইয়া লইয়া গেছে গিয়া আমার বাড়ির ভিতরে পানির স্পিড দেখা বাড়ির ভিতরেও পানির বহুত বেশি স্পিড। হইছে গিয়ে একটা ঘর, তো এটা মানে বুড়াইছে না হইলেও বুড়াই দিব তোলা পারেও। আর এটা তোলা লেট আস দেখতে পারডা আমি বালি আনির আসলাম, এটা বালি এমনি দইয়া যার বাড়ির ভিতরে পানির স্পিডটা দেখো। তো যে যেনটাই দেখরা ভিডিওটা শেয়ার করবা, আর এই যদি দেখে থাকো লাইক ফলো শেয়ার করিও, এবং ইউটিউবে যদি দেখে থাকো প্লিজ সাবস্ক্রাইব করিও। আর আপনারা সামনে নতুন নতুন কিছু তুলিয়া ধরার লাগি মানে আমরা কিছু আগ্রহ মানে কিছু উৎসাহ দিও, যাতে ওলা বানাইও কইলে আমরা দেখবো আর কি চেষ্টা করিয়া। তো আজকের বিশেষ ভিডিও ইয়ে তাহলে তো আর কোনো মানে দেখতে পারডা কোন ব্যাপারে করি আর। তো এইবা খুদা হাফিজ, ভালো থাকিও সব।